আমরা যখন কোনো ভিডিওকে রেকর্ড করতে যাই তখন সবচেয়ে বড় একটা সমস্যার সম্মুখীন হতে হয় আমাদেরকে, সেটি হলো আমাদের ভয়েস কোয়ালিটি। আমাদের ভিডিওর কোয়ালিটির কিন্তু সবচেয়ে বড় একটা অংশই নির্ভর করে ভিডিওটির অডিওর উপরে। কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন একটি ওয়েবসাইট সম্পর্কে জানাবো, যে ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি যখন আপনার অডিওটিকে আপলোড করবেন, সেই অডিও থেকে আপনার সম্পূর্ণ নয়েজকে সরিয়ে দিয়ে আপনাকে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার অডিও দিবে। আপনি চাইলে সেই অডিওটিকে ফ্রিতে যে কোনো জায়গাতে ব্যবহারও করতে পারবেন। এই কাজটির জন্য প্রথমে আপনাকে এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। এখানে আসার পরে আপনাকে সাইন ইন করে নিতে হবে। তারপরে আপনি যে অডিওটি থেকে নয়েজ রিমুভ করতে চাচ্ছেন, সেই অডিওটিকে এখানে আপলোড করুন। কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখবেন এই অডিও থেকে আপনার নয়েজগুলো রিমুভ হয়ে গিয়েছে এবং আপনার ভয়েস কোয়ালিটিও আগের চেয়ে ভালো হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে এখনই ভিডিওটিকে লাইক করুন। এরকমের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে ফলো করুন।